Ramisha eating sugar. আমি চিনি চুরি করে খাবো। Johnny eating sugar, telling lies. No, Papa. Open your mouth. তুমি চিনি চুরি করে খাচ্ছ কেন? দাঁতে যে পোকা লেগে যাবে। তোমার দাঁত ব্যথা করবে। তুমি তাও খেতে আছো? তুমি আর চিনি খাবে? ঠিক আছে বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। বাই বাই।